আপনি যদি এই ডোরটাকে ওপেন করেন, এখানে পুরো সেন্সর ব্যবহার করা হয়েছে। আপনি ডোরটা ওপেন করবেন, ড্রামটা মুভিংটা বন্ধ হয়ে যাবে, অটোমেটিক্যালি স্টপ হয়ে যাবে। সুন্দর। আর যদি আপনি ড্রামটা তখন ঘুরতে থাকে তাহলে ছিটাবে। প্রথম অবস্থা হচ্ছে সে লিকুইড ভিজিয়ে নিবে, দেন আপনার সে লিকুইড দিয়ে ভিজিয়ে এটাকে ভালো করে কাচড়াবে। তারপর ওই পানিটা একদম পুরো ক্লিন হওয়ার পরে একদম ফ্রেশ পানি দিয়ে সে এটাকে ধুয়ে মুছে আপনাকে 80% এটা শুকিয়ে দিবে, যেটা হচ্ছে আপনার জাস্ট হালকা বাতাসে দিলেই বাকিটা শুকিয়ে যাবে, এমন করে দিবে আপনাকে। আপনি জাস্ট ওকে বলে দিবেন যে গরম পানির দরকার, ঠান্ডা পানির দরকার, আপনি যেভাবে চাইবেন সে সেভাবে পানি ইন করে ওই পানি দিয়ে ওয়াশ করবে। 6 টাকা বিদ্যুৎ খরচে উনি কিন্তু একটা ফ্যামিলির 6 জন মেম্বারের জন্য কাপড় ওয়াশ আপনি একটা মেশিন কিনতে পারবেন। জি। সো ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে ওয়াশিং মেশিনের কালেকশন, মূলত মিয়াকো ব্র্যান্ডের। যারা আসলে ভালো মানের একটা ওয়াশিং মেশিন একদম রিজনেবল প্রাইসে কিনতে চান তাদের জন্য আজকে আমরা দেখাবো। এই মুহূর্তে আমরা যেখানে আছি এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনাল, যেটা বসুন্ধরা সিটির লেভেল 6-এ। আমাদের সঙ্গে বাবু ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, তো আজকে আমরা দেখতে পাচ্ছি দুইটা খুব দারুণ ওয়াশিং মেশিন। আচ্ছা, আমাকে একটু বলেন, আমার ভিউয়ারদেরকে বলেন। আসলে আমরা অন্যান্য প্রোডাক্ট নিয়ে সবসময় কথা বলি, ওয়াশিং মেশিনের সচরাচর কথা কমই বলা হয়। মিয়াকোর অনেকগুলো সাইজের বা অনেকগুলো মডেলেরই ওয়াশিং মেশিন হয়, তার মধ্যে আমরা আজকে এই দুইটা মডেলকে বেছে নিয়েছি কথা বলার জন্য। তার কারণ অবশ্যই স্পেশালিটি এগুলোর মধ্যে আছে। কারণ অন্যান্য সাইজ যেগুলো রয়েছে আমাদের কাছে মিয়াকোর, যে 7 কেজি বা আরও ছোট রয়েছে আমাদের কাছে, ওগুলোতে আমরা যেটা দেখতে পাই যে ওটার ড্রামের মধ্যে একটু প্রবলেম থাকে, রোটিং প্রবলেমটা রয়েছে। আর এই দুইটার মধ্যে স্পেশালিটি হচ্ছে কোয়ালিটির দিক থেকে অনেক বেস্ট, এটা লুক অনেক গর্জিয়াস, ওভারঅল মিলে এগুলো বেটার, এটার আপনার বিদ্যুৎ খরচটা অনেক কম, সবকিছু মিলিয়ে ভালো পেয়েছি। তো আলহামদুলিল্লাহ এই জন্য আমরা এই দুটো নিয়ে কথা বলতে এসেছি। তার মধ্যে আমি যেটা নিয়ে বেশ কথা বলবো বেশি সেটা হচ্ছে এটা, এই মডেলটা যেটাকে বলি আমরা টপ লোডিং। এটা দুটো ডিজাইন হয়, একটা হচ্ছে টপ লোডিং হয় আর এটা হচ্ছে ফ্রন্ট লোডিং। এটা হচ্ছে ফ্রন্ট লোডিং। আপনি এই টপ লোডিং এর মধ্যে মিয়াকোর দুইটা সাইজ হবে, বেটার কোয়ালিটির মধ্যে, সেম লুক। এটা হচ্ছে 8 কেজি। আমার এখানে জায়গা স্বল্প, সেই জন্য আমি এর 10 কেজিটা রাখিনি। এই সেম মডেলেরই 10 কেজিও হবে। যদি আপনার পরিবার বড় হয়, আপনি 10 কেজি নিতে চান, সেম মডেল, সেম জিনিস, সেম লুক। 10 কেজি জাস্ট আপনার একটু সাইজে বড় হয়ে যাবে। 10 কেজি হবে আর 8 কেজি হবে। আপনি দুইটা প্রোডাক্টের একটা ক্যাটালগ হয়, সেটাও আমি এখানে শো করছি। এই যে 8 কেজি এবং 10 কেজি দুইটা প্রোডাক্ট একই মডেলের হয়, সেই জন্য একটাই ক্যাটালগ আমরা ব্যবহার করি। পুরো ডিটেলস আমরা এখানেও আছে, আমি কথা বলবো ইনশাআল্লাহ। তো এখানে আমরা লোডিং সিস্টেমটা চেঞ্জ পাচ্ছি। এটা হচ্ছে টপ লোডিং। টপ লোডিং বলতে আমরা উপর দিক থেকে কাপড়টা দিবেন আপনি, আর ফ্রন্ট লোডিং বলতে সামনের দিক থেকে। এটা সামনের দিক থেকে। হ্যাঁ, দুইটার মূল পার্থক্যটা হচ্ছে আপনার রোটিং সিস্টেমটা। এখানে ফ্রন্ট লোডিং যেটা রয়েছে সেটার রোটিং সিস্টেমটা হচ্ছে উপরে নিচে, আর যেটা টপ লোডিং সেটা হচ্ছে ডানে বামে রোট করে আপনার ড্রামটা। আচ্ছা, মিয়াকোর যেটা স্পেশালিটি পাচ্ছেন সেটা হচ্ছে আপনার যে এই বাস্কেটটা, যে জুইটা যেটা রোটিং করে, এই রোটিং সিস্টেমটার যে বাস্কেটটা সেটা হচ্ছে আপনার পুরোটা অ্যালুমিনিয়াম, যেটা হচ্ছে অনেক সময় আমাদের পুরুষদের পকেটে যেটা হয় যে আপনার কয়েন থাকে, পয়সা থেকে যায়, বা আপনার অনেক সময় ছাবি রেখে দিই ভুল করে, ওটা সহকারে দেখা গেছে আমাদের গৃহিণীরা সেটাকে ভিতরে দিয়ে দেয়। ওই ক্ষেত্রে হয় কি আপনার ড্রামগুলো ফুটা হয়ে যায়, যেটা আপনার নর্মাল অ্যালুমিনিয়ামের হয় বা নর্মাল কিছু হয়, সেক্ষেত্রে প্লাস্টিক ড্রামেরও পাওয়া যায়, আমাদের মিয়াকোরও হয়, সেগুলো ফেটে যায়। অনেক সময় দেখা যায় বোতামগুলোও কিন্তু প্যান্টের বোতামগুলো মেটালের হয়, সেক্ষেত্রে আপনার এটা নষ্ট হয়ে যায়। বাট মিয়াকো এখন যেটা করছে যে এই জিনিসটা ডাবল লেয়ারের করা অ্যালুমিনিয়ামের, যার ফলে আপনার এই প্রবলেমটা হবে না, এই প্রবলেমটা আপনার হচ্ছে না, যার ড্রাম ক্যাপাসিটি ভালো। আর আরেকটা জিনিস আমি আর কথা বলবো, এই যে আপনার ফ্রন্ট টপ লোডিং এর যে সিস্টেমটা, আপনি রোটিং অবস্থায় কাজ করতেছেন, করা অবস্থায় আপনার মনে হলো যে আর একটু পাউডার দেওয়া দরকার বা আপনার একটু দেখা দরকার, আপনি যদি এই ডোরটাকে ওপেন করেন, এখানে পুরো সেন্সর ব্যবহার করা হয়েছে, আপনি ডোরটা ওপেন করবেন, ড্রামটা মুভিংটা বন্ধ হয়ে যাবে, অটোমেটিক্যালি স্টপ হয়ে যাবে। আর যদি আপনি ড্রামটা তখন ঘুরতে থাকে তাহলে ছিটাবে, এর জন্য কিন্তু এটা আপনার সেন্সর দেওয়া আছে যে আপনি ডোরটা ওপেন করবেন, ওর মুভিংটা বন্ধ হয়ে যাবে। এরপরে আমরা এখানে সিস্টেম পাচ্ছি, যেটা এখানে হচ্ছে লিকুইডটা দিবেন আপনি, যারা ইউজ করেন বা অনেকেই জানেন যদিও, এখানে লিকুইড দেওয়া হবে, আর লিকুইড ওর পরিমাণ মতোই কিন্তু ও নিবে। মিয়াকোর যে আপনার ওয়াশিং মেশিনগুলো, এগুলো প্রত্যেকটাই কিন্তু অটো বলতে আপনার এখানে যে আপনি অটোর জন্য যদি কাজে অপেক্ষা করেন, ও 3 বার পানি নিবে, 3 বার পানিটাকে ছাড়বে। প্রথম অবস্থা হচ্ছে সে লিকুইড ভিজিয়ে নিবে, দেন আপনার সে লিকুইড দিয়ে ভিজিয়ে এটাকে ভালো করে কাচড়াবে, তারপর ওই পানিটা একদম পুরো ক্লিন হওয়ার পরে
একদম ফ্রেশ পানি দিয়ে সেটাকে ধুয়ে মুছে আপনাকে 80% এটা শুকিয়ে দিবে। যেটা বলি 80% আমরা, যেটা হচ্ছে আপনার জাস্ট হালকা বাতাসে দিলেই বাকিটা শুকিয়ে যাবে, এমন করে দিবে আপনাকে। আর এই টপ লোডিং এর আরেকটা সিস্টেম আমি যদি আপনাকে খেয়াল করেন, এখানে কোল্ড ওয়াটার ইনলেট এবং হট ওয়াটার ইনলেট, এখানে আপনি চাইলে গরম পানি এবং ঠান্ডা পানি দুইটাই কিন্তু ইনপুট করতে পারবেন। আপনি গ্রিজার থেকে লাইন দিয়ে দেন, ও গ্রিজার থেকে গরম পানি নিবে, আপনি হট ওয়াটারে টাচ করে দেন, ও হট ওয়াটার কানেক্ট করে নিবে। আপনি কোল্ড ওয়াটার দিয়ে ওয়াশ করতে চাচ্ছেন, আপনি কোল্ড ওয়াটারে চলে যান, ও কোল্ড ওয়াটার দিয়ে ওয়াশ করে নিবে। ওর সিস্টেম কিন্তু করা আছে। আপনি জাস্ট ওকে বলে দিবেন যে গরম পানির দরকার, ঠান্ডা পানির দরকার, আপনি যেভাবে চাইবেন সে সেভাবে পানি ইন করে ওই পানি দিয়ে ওয়াশ করবে। আচ্ছা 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 আচ্ছা। এই গরম পানির ব্যবস্থাটা এই জন্যই প্রয়োজন হয়। দেখা যায় আমাদের বাসায় যে পর্দাগুলো থাকে, দরজা জানলার পর্দা, বা আমরা অনেক সময় বিছানার চাদর ওয়াশ করি, বা সোফার কভার আমরা ওয়াশ করি, ওইখানে কিন্তু গরম পানি ছাড়া ময়লাগুলো উঠে না। আপনি এই দিকটা চিন্তা করলে আমি মনে করি যে টপ ফ্লোরিংটা বেটার, কারণ আপনি টপ ফ্লোরিং এ গরম পানির ব্যবস্থা আছে। আপনি এই মডেলের মধ্যে গরম পানি পাবেন না, এটার মধ্যে গরম পানির ব্যবস্থাটা আমাদের করা হয়নি, বাট টপ ফ্লোরিং এর মধ্যে গরম পানির ব্যবস্থা আছে। তো এই সুবিধাটার জন্য বলবো যে টপ ফ্লোরিংটা বেটার। আর এবার আসি হচ্ছে আমি প্রোগ্রামের ক্ষেত্রে, আপনি যখন ওয়াশিং মেশিনে কোনো কাপড় ওয়াশ করতে দিবেন, এটা আমি স্পেশালি আমার পক্ষ থেকে একটা রিকোয়েস্ট যে আপনারা যখন কাপড় এটার মধ্যে দিবেন তখন এভাবে আপনি থুপ করে দিবেন না, যেটাকে বলি আমরা ভাঁজ করা অবস্থায়। আপনি ভাঁজ করা অবস্থায় দিয়ে দিচ্ছেন, কাপড়টা কিন্তু ভালোভাবে ওয়াশ হবে না। আপনাকে যেটা করতে হবে, আপনাকে এই ভাঁজটাকে একটা একটা করে এভাবে ছেড়ে ছেড়ে আপনি দেন। এবার ভাঁজগুলোকে ছেড়ে দেন, তাহলে তার জন্য ওয়াশ করতে সুবিধা। আপনি যখন একটা বোলের মধ্যে কাপড় ভিজাবেন, আপনি ভাঁজ করা অবস্থায় ভিজাবেন, প্রত্যেকটা কোনায় কিন্তু সাবান পৌঁছাবে না, পানিটাও পৌঁছাবে না। এটা নর্মালি ওয়াশ করতে গেলেও হয়, অনেক সময় দেখা যায় আমরা ভাঁজা জায়গায় শুকিয়েই থাকে, পানি যায় না। তো আপনি যখন এভাবে ভাঁজগুলো ছাড়িয়ে দিবেন, তখন এটা পুরোটা জিনিস ভিজবে এবং পুরো জায়গাটা সে কাজ করার মতো কাজ পেয়ে যাবে, আপনার জিনিসটা ওয়াশটাও সুন্দর হবে। আর এটা যখন আমি বললাম আপনাকে, এই যে অটো যে সিস্টেমটা, আপনি যে বললাম কোল্ড ওয়াটার, হট ওয়াটার, আপনি কোনটা নিতে চাচ্ছেন এটা প্রোগ্রামে চলে যান, প্রোগ্রামে গিয়ে ওয়াটার লেভেল আপনি নিজে সেট করতে চাইলে ওয়াটার লেভেলও আপনি করতে পারবেন। যে আপনার প্রয়োজন আপনি 3 বার দরকার নেই, আপনার খুব দ্রুত আপনি বাসা থেকে বের হয়ে চলে যাবেন, হয়তো কোথাও ঘুরতে যাবেন, আপনার সময় খুব স্বল্প, আপনি যদি মনে করেন যে কুইক ওয়াশ একটা সিস্টেমে, যে এখানে লেখা আছে কুইক ওয়াশ, যে আপনি এখানে কুইক ওয়াশে দিয়ে দিবেন, সে তখন আপনাকে মাত্র একবার পানি দিয়ে অল্প কিছু সাবান দিয়ে ওয়াশ করে দিবে, যেটা আপনার দ্রুততা, আপনি চলে যাবেন, আপনার সময়টা খুব কম। সকালে শর্ট টাইমে অনেকে অফিসে যেতে চায়, হ্যাঁ, আবার আপনি চলে যাবেন অথবা কোথাও ট্যুরে যাবেন, সময় স্বল্প, শর্ট টাইম কাজ, আপনি কুইক ওয়াশে চলে যান, সে মাত্র একবার পানি দিয়ে কুইক ওয়াশ করে দিয়ে দিবে। এটা হচ্ছে কুইক ওয়াশের জন্য। আর এছাড়াও আমাদের যে ফিটিং এর ব্যাপারে বা আরো কিছু যে প্রোগ্রাম, সেটা আমাদের যে লোক আছে, আমাদের যারা টেকনিশিয়ান, ওরাই এই প্রোডাক্টটা ডেলিভারি করবে, ওরাই এই প্রোডাক্টটা ফিটিং করবে এবং ফিটিং করে আপনাকে পুরো প্রোগ্রামগুলো বুঝিয়ে দিয়ে আসবে। এই প্রোডাক্টের ডেলিভারি আমাদের মধ্যে, এই প্রোডাক্টের ফিটিং আমাদের মধ্যে, এটার ডেলিভারি করতে যা যা লাগবে, ফিটিং করতে যা যা লাগবে, অ্যাক্সেসরিজ আমাদের। শুধুমাত্র আপনার এখানে কলে পানির ব্যবস্থা থাকতে হবে, পানির ব্যবস্থা এবং কলের ব্যবস্থা আপনার, ইলেকট্রিক কানেকশনের দায়িত্বটা আপনার, বাকি কাজ আমাদের। আমরা সেটআপটা আপনি সেটআপ করে রাখবেন, আমার লোক গিয়ে এটা ফিটিং করে আপনাকে এটা বুঝিয়ে দিয়ে আসবে, কমপ্লিট দায়িত্বটা আমাদের। আর আরেকটা যেটা হয়, আমরা অনেক সময় দেখি যে বাইরের বডিগুলো প্লাস্টিকের হয়, প্লাস্টিক বডি হলো, আমরা দেখা যায় বাচ্চারা যেহেতু থাকে আমাদের বাসা বাড়িতে, ওরা অনেক সময় খেলাধুলা করে, খেলাধুলা করতে গিয়ে আপনার এটা ফাটায় ফেলে। আর এই জন্য আমাদের এই বডিগুলো করা হয়েছে মেটালের। মেটাল করাতে আপনার এই বডিগুলো সহজে ভাঙবে না, ফেটে যাওয়ার কিছু নেই, মরিচা আসারও কিছু নেই। এই আর গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে যদি এবার আসি, রোটিং করার যে মোটরটা, এই মোটরের গ্যারান্টি আছে হচ্ছে 5 বছরের। আর এই কথাগুলোর যে বাস্তবায়ন, সেটা আমাদের ওয়ারেন্টি কার্ডও আছে। আপনি এটা মিয়াকোর পণ্য, মিয়াকোরই ওয়ারেন্টি কার্ড লেখা আছে, পুরো ডিটেলস, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। 5 বছর হচ্ছে মোটরের, যে মোটরটা, যে ড্রামটা ঘুরায়, এই মোটরটার 5 বছরের গ্যারান্টি আছে, আর 10 বছর হচ্ছে সার্ভিসের জন্য ওয়ারেন্টি আছে। পুরো ডিটেলস এখানে দেওয়া আছে। আচ্ছা, ডিটেইল এখানে দেওয়া আছে, 10 ইয়ার সার্ভিস আর 5 ইয়ার্স হচ্ছে মোটরের জন্য। আর এই ওয়ারেন্টির কার্ডের যে বাস্তবতা বা আমার যে শোরুমের গ্রহণযোগ্যতা, এটা আপনি চাইলে বারকোড স্ক্যান করে আপনি প্রমাণ নিতে পারেন যে আপনার শোরুম কোথায় বা আমার এই শোরুমটা কতদিন হলো, ডিটেইল ইনফরমেশন আপনি এখানে পেয়ে যাবেন, এই জিনিসগুলো। আর আরেকটা জিনিস, অনেকে আপনার যেটা দেখা যায় বিদ্যুৎ বিল নিয়ে একটু টেনশন করে থাকেন, এটা খুব মোর ইম্পর্টেন্ট একটা জিনিস, যে বিদ্যুৎ বিল কেমন আসবে, এই ভয়ে আমরা অনেকেই ওয়াশিং মেশিন নেই না। তো আমি বলবো, আমার যে ক্যাটালগ আছে, এটা প্রোডাক্টের ক্যাটালগ,
আচ্ছা, আমি ক্যাটালগ দেখেই আপনাদের সাথে কথা বলছি, মুখের কোনো বানোয়াট কিছু না, আমার এই ক্যাটালগে সব লেখা আছে। এবার আমি বিদ্যুৎ বিল নিয়ে কথা বলি। এখানে যদি আপনি 8 কেজিটা পছন্দ করেন, এই যে 8 কেজি, 8 কেজির আপনার এই যে ওয়াশ ইনপুট 450 ওয়াট। আপনি যখন 450 ওয়াট বিদ্যুৎ খরচ করবে মাত্র, আর যেটা 10 কেজি সেটা 550, 100 ওয়াটের কম বেশি। এখন আপনি যদি 450 ওয়াট, আমি 8 কেজিটা নিয়েই কথা বলি, এটা 450 ওয়াট বিদ্যুৎ খরচ। আমরা 1 ঘন্টায় 1000 ওয়াট 1 ইউনিট। আপনি 450 ওয়াট হলে আপনার দেখা গেছে 2.5 ঘন্টা চললে 1 ইউনিট। তো আপনি কাপড় ওয়াশ করতে, ও যদি অটোতেও করে 3 বার পানি নেয়, সেক্ষেত্রে ওর সময় লাগে হচ্ছে 42 মিনিট। 42 মিনিট অটোতে। ওকে, ও পানিটাকে ভালো করে ভিজাবে কাপড়টাকে, এরপরে সে ওয়াশ করবে, দেন আপনাকে এটা শুকিয়ে দিবে। 3 বার পানি নিবে, 3 বার পানি আউট করবে। এই জিনিসটা করতে তার সময় লাগবে 42 মিনিট। আর এই 42 মিনিট যখন চলবে তখন এটা হাফ ইউনিটও আসবে না। আচ্ছা, হাফ ইউনিটও আসবে না, যেহেতু 450 ওয়াট। 450 ওয়াট আপনি 2.5 ঘন্টা 1 ইউনিট। সো এটা 1 ঘন্টা কিন্তু চলছে না। যদি 1 ঘন্টাও চলে তাও দেখা গেছে আপনার 1 ইউনিট না, হাফ ইউনিট। আচ্ছা, এবার 8 কেজি হয়তো অনেকে এটা নিয়ে চিন্তা করবেন যে ভাইয়া এটা কয়জনের জন্য, এটা অনেকে প্রশ্ন থাকতে পারে যে ভাই এটা আসলে কয়জনের জন্য। দেখেন আমার পরনে যেগুলো আছে এরকম কাপড় হয়তো এই দুইটা মিলে হাফ কেজি হবে। এভাবে 8 কেজি যদি আপনি মিলাতে যান তাহলে দেখা গেছে আপনার 10টা প্যান্ট 10টা শার্ট, এরকম আইডিয়া। এটা হচ্ছে কেজির মাপটা হচ্ছে আপনার কাপড়ের ওজন, এটা আপনি শুকনো কাপড়ের ওজন। আপনি কতগুলো শুকনো কাপড় হলে 8 কেজি হবে ওটার উপর ডিপেন্ড করবে। যেমন আমরা অনেক সময় পর্দাটা কিন্তু ভারী হয়, আপনি 4টা পর্দাতে হয়ে যেতে পারে, এক একটা পর্দা 2 কেজির মতো হয়ে যায় অনেক সময়। হালকা পর্দা হলে আবার বেশি দিতে পারবেন। আপনি জিন্স প্যান্ট, আমাদের যে পরনে জিন্স প্যান্ট গুলো হয় ওগুলো 1.5 কেজিও হয় অনেক সময়, বা কারোটা 1200 গ্রাম 1 কেজিরও হয়। তো আপনি 8টা জিন্স দিতে পারবেন, এরকম টাইপ। মানে আপনি বলতে পারেন যে মোটামুটি 6 জন মেম্বার পারফেক্ট। তার মানে হচ্ছে 1 ইউনিট বিদ্যুতে একবার 8 কেজি কাপড় ধুতে পারবেন আপনি। না, 8 কেজি ওয়াশ করতে আপনার 1 ইউনিট লাগবে না, হাফ ইউনিট লাগবে। আমি যেটা বলতে যে মেম্বারের হিসাব যদি আপনি করেন, ওটা 6 জন মেম্বারের জন্য একটা যথেষ্ট। আপনার বাসার 6 জন মেম্বারের জন্য 8 কেজি এনাফ। আচ্ছা, আর যদি মনে করেন হাফ ইউনিট বিদ্যুতের খরচটা কেমন আসে সেটা আমরা একটু বলবো। কত যদি আপনি বর্তমানে বিদ্যুৎ বিল বাড়িয়েছে 12 টাকা করেছে ইউনিট, এখন আপনি 6 টাকা ধরতে পারেন। 6 টাকা একবার ওয়াশ করলে 6 টাকা বিল আসবে আপনার। 6 টাকা বিল আসবে। আমরা একটু হিসাবটা দিয়ে দিলাম আসলে। 6 টাকা বিদ্যুৎ খরচে উনি কিন্তু একটা ফ্যামিলির একটা মানে ফ্যামিলির 6 জন মেম্বারের জন্য কাপড় ওয়াশ আপনি একটা মেশিন কিনতে পারবেন। জি। আর ঢাকার বাইরের ব্যাপারে একটা কথা বলবো যে ঢাকার বাইরে অনেকে বলতে পারেন যে আমাদের কি ফিটিং কিভাবে দিবেন। ঢাকার বাইরে আমরাই ফিটিং করে দিব, তবে প্রোডাক্ট ডেলিভারি হচ্ছে আমরা কুরিয়ারে করলে ফ্রি, আমরা ডেলিভারি করব। আর যদি আপনি কুরিয়ারে না নিয়ে আমাদের লোক দিয়ে পিকআপে করে নেন, পিকআপ ভাড়াটা আপনার, ফিটিং এর কোনো খরচ লাগবে না, ফিটিং আমরা ফ্রি করে দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার আমরা এটার সাথে কি কি দিচ্ছি ফিটিং এর জন্য সেটা আমি একটু দেখিয়ে দেই। আপনি এটা হচ্ছে পানি আউট করার জন্য, এটা হচ্ছে আউটার পাইপ, পানিটা আউট হবে, আপনি চাইলে নিজেও ফিটিং করতে পারবেন। এটা হচ্ছে আউটের জন্য পানি আউট হবে। আর আরেকটা যেটা বললাম এখানে গরম পানি এবং ঠান্ডা পানি, এখানে দুইটা পাইপ কিন্তু দেওয়া আছে, একটা গরম পানির জন্য আর একটা ঠান্ডা পানির জন্য। একটা দিয়ে ঠান্ডা পানি ইন হবে, একটা দিয়ে গরম পানি ইন হবে। আপনার যেটা প্রয়োজন, হট ওয়াটার কুল ওয়াটার যেটাই প্রয়োজন আপনি এখানে করতে পারবেন। আরেকটা জিনিস কিন্তু অনেক সময় আমরা এটা চালানোর সময় বাচ্চারা টিপি করে, সেজন্য সেফটি লক কিন্তু দেওয়া আছে। আপনি চাইলে এই বাটনগুলোকে লক করে রাখতে পারবেন, টিপি করার দরকার নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা এখন ওয়াশিং মেশিনগুলো সম্পর্কে মোটামুটি ওয়ারেন্টি গ্যারান্টি কার্যকারিতাটা কি সবই জানলাম, সবকিছু বললাম। এবং প্রাইসিং নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো আমাদের আমি রেগুলার প্রাইস যেটা আছে এটা লাগানোই আছে আমাদের রেগুলার প্রাইস, যেহেতু এটা কোম্পানির শোরুম, প্রত্যেকটা পণ্যের মধ্যে প্রাইস স্টিকার থাকবে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা পণ্যে প্রাইস স্টিকার থাকবে শোরুমের মধ্যে। তো আপনার আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে ৩৮,০০০ টাকা রেগুলার প্রাইস। ওকে, 8 কেজির। আর 10 কেজির রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে আপনার ৪১,০০০ টাকা, যেটা আমরা এখন ডিসকাউন্ট করব। আর এটা আছে ৪৭,০০০ টাকা, যেটা ফ্রন্ট লোডিং এটা ৪৭,০০০ টাকা। এটা হচ্ছে ৯ কেজি, এটা 9 কেজি ৪৭,০০০ টাকা। তো আজকে যেটা আমরা ভিডিওর মাধ্যমে আমরা ডিসকাউন্ট করব সেটা হচ্ছে আপনি যেটাই নেবেন এখান থেকে 6,০০০ টাকা, ৬,০০০ টাকা ক্যাশব্যাক অফার। ওয়াও, যেটা বলতে পারি আপনি যেটাই নেবেন এখান থেকে ৬,০০০ টাকা আমরা ডিসকাউন্ট করব। আচ্ছা, এখান থেকে যেটাই আসবে আমি প্রাইস বলে দিব। এখানে ৩৮,০০০ টাকা, এটা ডিসকাউন্ট করে আসবে ৩২,০০০ টাকা আসবে। ৩২,০০০ টাকা আসবে। এটা ৪৭,০০০ টাকা, এটা ৬,০০০ টাকা ডিসকাউন্ট করে আসবে ৪১,০০০ টাকা, যেটা ফ্রন্ট লোডিং। ওকে, সুন্দর। তো আসলে চমৎকার দুইটা ওয়াশিং মেশিন আমরা দেখিয়ে দিলাম। যারা আসলে ফ্রন্ট লোডিং এবং টপ লোডিং যেটা আপনারা নিতে চান না কেন প্রাইসগুলো বলে দিয়েছি। এছাড়া 10 কেজি ওজনের 10 কেজিটাও আছে। 10 কেজিটা আমাদের রেগুলার প্রাইস বললাম ৪১,০০০ টাকা, আর ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে ৩৮,০০০ টাকা। সরি, ৬,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ৩২,০০০ টাকা আসবে। আচ্ছা আচ্ছা, 35,000 টাকা আসবে।
তো যারা আসলে ওয়াশিং মেশিন নিতে চান অবশ্যই মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে যোগাযোগ করবেন। তাদের ফোন নাম্বার, অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। যারা ঢাকার বাইরে থেকে নেবেন কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, এবং ইনস্টলেশনটাও যদি আসলে চান সেক্ষেত্রে আমরাই করে দেব ইনশাআল্লাহ। ওকে, তো আজকে পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।